50% হচ্ছে ডিপ, 50% নর্মাল। আপনার এগ র্যাক আছে, বক্স আছে, ভেজিটেবল র্যাক আছে, 3টা ক্যাবিনেট আছে, খুব সুন্দর। এটা হলো ইএল মডেল, এটা খুব রানিং। ইএল মডেলগুলো এমনি আমার রানিং। এটার সাথে 10,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট। শোরুমে হট সেল অনেক 3E ছোটর মধ্যে আমরা, হ্যাঁ এটা কিউট ফ্রিজ বলি আমরা। 3A2 GDEL এর একটা মডেল। এটা হচ্ছে আপনার 312 লিটার একটা ফ্রিজ, 290 লিটার পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। ভিতরে তো মেবি বিশাল আপনার যদি দেখি বিশাল ভিতরটা হিউজ। এটার মধ্যে আমি নিজে ঢুকে বসে থাকতে পারবো। এগুলো না আপনি যে এটা গ্যাসকেট যেটা, এটা খুলে আপনি ফ্রেশ করে রাখতে পারবেন, সব কিছু পসিবল এটার মধ্যে। সেম 5050 মডেল একটা ফ্রিজ, আপনি যদি এটা দেখি এটা আর্টিক কুলিং দেওয়া আছে, এটা তো আপডেট টেকনোলজি, ডিপে লাইট আছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসলাম আরও একটি ওয়ালটনের ফ্রিজের শোরুমে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে এবং আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শপের অনার মেহেদি ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের ভিডিওতে কেমন ডিসকাউন্ট থাকবে এন্ড কালেকশন কেমন থাকবে? আজকে আমার কাছে হচ্ছে ফার্স্ট অফ অল আমার বেসিক্যালি ওয়ালটন বিজনেস, ওয়ালটনের ডিলার। আমরা ওয়ালটন প্রোডাক্টের উপরে যে ডিসকাউন্টটা দিচ্ছে এখন বর্তমানে, একটা ডিসকাউন্ট ডিউরেশন পিরিয়ড থাকে যে এই থেকে এই তারিখ পর্যন্ত আমরা এত % ডিসকাউন্ট দেবো। আজকে দিব হচ্ছে ওয়ালটনের লেটেস্ট মডেলের, যেগুলো লেটেস্ট মডেলের ফ্রিজের উপরে 20% ডিসকাউন্ট। ঢাকা চিটাং রোড থেকে মিরপুর পর্যন্ত ঢাকার শহরে হোম ডেলিভারি একদম ফ্রি, বাসায় নিচ পর্যন্ত আমার লোক দিয়ে আসবে। ঠিক আছে, তো আপনাদের শপের লোকেশনটা বলে দিন। আমার শপের লোকেশন হচ্ছে সাদাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে মাঝামাঝিতে 64/2 ধলপুর নতুন রাস্তা, বাজাজ শোরুমের 3টা দোকান পরে। আর শপে তো আপনি থাকবেন না? হ্যাঁ ইনশাল্লাহ আমি থাকি, হয়তো বা আমাদের সময় বা কোনো কাজে বাইরে যেতে পারি। যারা দূরে থেকে আসে তারা একটু কাইন্ডলি কন্ট্যাক্ট করে আসলে সবচেয়ে বেটার হয়। প্রথমে আজকে দেখাবো হচ্ছে আমার ওয়ালটনের এখন বর্তমানে সবচেয়ে মিডিয়াম ফ্যামিলির মধ্যে যারা একটু মানে 5-6 জনের ফ্যামিলির জন্য যারা নিতে যায় তাদের জন্য কিছু নতুন কালেকশন এসেছে সেগুলো। ফার্স্টে দেখাবো আমরা 2B3 GD XX। এটার মডেল না? এটা মডেল নাম্বার 2B3 GD XX। এটা হচ্ছে এনার্জি 5 স্টার রেটিং দেওয়া আছে। আর ওয়ালটনের এখানে 12 বছরের গ্যারেন্টি আছে, যা যা ফ্যাসিলিটিস আছে সেটা সব কিছুই দেওয়া আছে। ইভেন কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে কপার কন্ডেন্সার ইউজ করা হয় নাই, সেই ক্ষেত্রে কোম্পানি তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, 1 লক্ষ টাকা পুরস্কার দিবে। ঠিক আছে। আর এটা যদি আমরা ভিতরটা দেখি, এটা উপরে ডিপ হবে। হ্যাঁ উপরে ডিপ। আমার অল্টারনেট সবই এখন উপরে ডিপ। ইন্টেরিয়রটা দেখি, এটা 4-5 জনের ফ্যামিলির জন্য, 5-6 জনের জন্য ফেয়ার এনাফ। এটা 50-50 একটা ফ্রিজ। আপনার 50% হচ্ছে ডিপ, 50% নর্মাল। আপনার এগ র্যাক আছে, বক্স আছে, ভেজিটেবল র্যাক আছে, 3টা ক্যাবিনেট আছে, খুব সুন্দর। আর ওয়ালটনের আরেকটা ব্যাপার বলবো যে সবাইকে আমি বলে দিই, ওয়ালটনে হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারেন্টি, 5 বছর পার্টসের ওয়ারেন্টি, আর 4 বছর হচ্ছে হোম সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, মানে সবগুলা ফ্রিজের, হ্যাঁ সব ফ্রিজের সাথে, আর 1 বছর রিপ্লেসমেন্ট। আবারও আরেকবার মানে দুঃখিত হয়ে বলতেছি বা দুঃখ প্রকাশ করে বলতেছি, আমার ভুল হতে পারে। সবাই কাইন্ডলি ওয়ালটন বিডিতে গ্রুপে ওয়ালটন গুগলে সার্চ করেন, সার্চ করে প্রাইসটা দেখতে পারেন, ওইখান থেকে ডিসকাউন্ট আপনারা নিজেরা করে আসবেন ইনশাআল্লাহ। তারপর দেখবো হচ্ছে এই 2B3 আরেকটা মডেল 2B3 GDEL। এটা হলো ইএল মডেল, এটা খুব রানিং। ইএল মডেলগুলো এমনি আমার রানিং, আলহামদুলিল্লাহ ভালো চটে। এটাও 50-50 একটা ফ্রিজ। এটা যদি আপনি ইন্টেরিয়রটা দেখি, ডিপে লাইট আছে এটায়। আর এটা মোটামুটি এটাও সেম 223 লিটার একটা ফ্রিজ। এটা 219 লিটার পর্যন্ত কনজিউম করতে পারবে। এটা নরমালটাও যদি দেখি ট্রান্সপারেন্ট র্যাক আছে, সেগুলো তো চাইলে খুলে ফ্রেশ করা যাবে, সব কিছু করা যাবে। এইগুলো না আপনি যে এটা গ্যাসকেট যেটা, এটা খুলে আপনি ফ্রেশ করে রাখতে পারবেন, সব কিছু পসিবল এটার মধ্যে। এটা প্রাইস হচ্ছে 36,990। এটা 20% ডিসকাউন্টে 29,352 টাকা। আর এটা মিস করে গিয়েছি, এটা 2A3 GD XX এর মডেল, 32,290, 25,832 টাকা। এটা 20% ডিসকাউন্টে আসবে। তারপর আমরা দেখবো হচ্ছে 2B3 এটার আরেকটা মডেল, GD XX এর একটা মডেল। এটা ফ্লাওয়ার শেডের একটা ফ্রিজ। এটাও সেম 50-50 মডেল একটা ফ্রিজ। আপনি যদি এটা দেখি, এটা আর্টিক কুলিং দেওয়া আছে, এটা তো আপডেট টেকনোলজি, ডিপে লাইট আছে। আপনার নরমালটা যদি দেখি, নরমালটাও আপনার খুবই সুন্দর। নরমালটা সিং সবই ভালো লাগে। আসলে ওয়ালটন আমাদেরকে এত কিছু দিয়েছে যে মানুষ, আমার কনজিউমাররা কনফিউজড হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নিব। ঠিক আছে, আসলে এত কালারফুল বাংলাদেশে এর আগে কোনো ফ্রিজ দেয় নাই। আর কোয়ালিটির দিক দিয়ে বলবেন, আমি অ্যাজ এ সেলার হিসেবে বলতেছি না, আপনারা কম্পেয়ার করবেন এর কম্পিটিটর কোম্পানিগুলোর সাথে কম্পেয়ার করবেন। 100% এর থেকে এ গ্রেডের ফ্রিজ, ইভেন 100% ভালো কোয়ালিটি ফ্রিজ। অনেকেই বলে ভাই এ গ্রেড বি গ্রেড কি,
আমাকে ফোন দেওয়া নাকি ভাই A গ্রেড B গ্রেডের ফ্রিজ। ভাই A গ্রেড B গ্রেডের ফ্রিজ হচ্ছে ফার্স্ট অফ অল A গ্রেড ফ্রিজ আপনি বারকোড দিয়ে স্ক্যান করে নেবেন। A গ্রেডের ফ্রিজে 12 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছর আপনার পার্সেল ওয়ারেন্টি থাকবে, 4 বছর আপনার হোম সার্ভিস থাকবে। এটা হচ্ছে A গ্রেডের ফ্রিজ। আর B গ্রেডের ফ্রিজটা আমি আর নাই বলি, ওটা খাওয়াই 5 বছরের মতো থাকে আর কি, বুঝতে পারবে। আচ্ছা এটার ভিতরে কি কালার হবে? এইটা যে দুইটা কালার আছে আমার কাছে এখন বর্তমানে। হ্যাঁ, তারপর অনেক কালার আছে, দেখা যাচ্ছে যে আমার জায়গা স্বল্পতার কারণে আমি কালার রাখতে পারছি না। এটা দেখা যাচ্ছে যে আমার গোডাউনে অ্যাভেলেবেল আছে। তা যে কটা কালার থাকবে কেউ আমাকে নক দিলে মানে প্রত্যেকটা ফ্রিজে 2-3টা করে কালার হয়। হ্যাঁ, 2-3টা করে কালার হয় না। আমার কাছে সব লেটেস্ট মডেলগুলো আছে, ওল্ড মডেলগুলো। কারণ অনেকেই, সবাইকে আরেকবার বলবো, ওয়ালটন গ্রুপে যে প্রাইসটা আপডেট হচ্ছে, কিন্তু ওইখানে ছবিগুলো ওরকমভাবে হয়তো বা আপডেট হচ্ছে না বা হয় নাই। সো সেই ক্ষেত্রে হয় কি, দেখা যায় যে লেটেস্ট মডেলের ছবিগুলো অনেক সময় কোম্পানি দিতে পারে না, বা হয়তো বা সময় স্বল্পতার কারণে হচ্ছে না, সময় করে পারতেছে না। আমার কাছে লেটেস্ট মডেলেরগুলো আছে। এরপর দেখবো হচ্ছে আরেকটা আমার শোরুমে হট সেল, অনেক 3EH ছোটোর মধ্যে আমরা, হ্যাঁ, এটা কিউট ফ্রিজ বলি আমরা। আর এটা হচ্ছে 176 লিটার একটা ফ্রিজ, 163 লিটার কনজিউম করতে পারে। যারা ছোট ফ্যামিলি বলতে কি বোঝায়, 3জন 4জন, তাদের জন্য এটা ফেয়ার এনাফ। সেটা ভিতরে স্পেসটা যদি আমরা দেখি, ভিতরে স্পেসটা দেখেন আপনার, ডিপটা, এটা 163 লিটার একটা ফ্রিজ। এটা ডিপটা মাশাআল্লাহ অনেক, মানে খুব ক্লাসি ডিজাইন দিয়ে করা হয়েছে এটা। আর বিশেষ করে এই ডিজাইনটার জন্য আমার এটা থাকে না, এই ডিজাইনগুলোর জন্য আমাদের থাকে না। এটা EH মডেল বলে এটাকে। এটা প্রাইস পড়ছে 31,490, এটা পড়বে 25,192 টাকা আফটার 20% ডিসকাউন্ট। 2H2 GDEL এর একটা মডেল। এটা তো ইনভার্টার টেকনোলজি। এটা একদম লেটেস্ট, এটা গতকালকে রাতে এসেছে আমার এখানে। এটা হচ্ছে আপনার দেখতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু আসলে কিন্তু ছোট না। এটা 282 লিটার একটা ফ্রিজ, আপনার 65 লিটার পর্যন্ত কনজিউম করতে পারবে। এটা ইনভার্টার টেকনোলজি, ইন্টেলিজেন্ট ইনভার্টার। এটা কাস্টমাররা বুঝতে পারবে, হিউজ স্পেস, ভিতরে অনেক বড়, ভিতরটা অনেক বড়। এটার মধ্যে আইস বক্স আছে, তারপর এগ র্যাক আছে, সব কিছুই আছে। ভিতরে ডিজাইনটা একটু আলাদা। হ্যাঁ, ডিজাইনটা আলাদা। তারপর ট্রান্সপারেন্ট বক্স আছে ডিপির ভিতরে, আপনার যা আপনি ডিপে রাখতে চান রাখতে পারবেন। তারপর আপনার নর্মালটাও যদি দেখেন সেম, খুব ট্রান্সপারেন্ট প্রিমিয়াম কোয়ালিটির বক্স। আর আপনারা দেখেন যে এই মডেলটার জন্য, এই মডেলের ফ্রিজগুলো এমনিই বেশি চলে, EL মডেল বলে এটাকে, এটা এমনি বেশি চলে। এটা প্রাইস হচ্ছে 41,990 টাকা। এটা 20% ডিসকাউন্টে পড়বে 33,592 টাকা। আচ্ছা, এগুলাতে কারেন্ট বিল আসতে পারে কেমন? এটাতে কারেন্ট বিল আসবে ইনভার্টারে 70 থেকে 100 টাকা সর্বোচ্চ। আচ্ছা, নন ইনভার্টারে আসবে 2 থেকে 300 টাকা, 400 টাকা, 350 টাকা, ডিপেন্ড করে হচ্ছে। মানে ইনভার্টার টেকনোলজিটা অনেক আপডেট। ঠিক আছে, ইনভার্টার টেকনোলজি আপডেট। তারপর দেখবো হচ্ছে 3D, এটার একটা মডেল, একদম 3D প্রিন্টের একটা ডিজাইন এটা, এবং বড় ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 348 লিটার, আর এটা আপনি কনজিউম করতে পারবেন 333 লিটার নেট গ্রোস। যেটা এটা যদি আমরা ডিপটাতে খেটেও অলমোস্ট আপনার 50-50 একটা ফ্রিজ। এটা কিন্তু ওয়াইডে অনেক বড়। হ্যাঁ, অনেক বড় একটা ফ্রিজ, 333 লিটারের ফ্রিজ। এটা তো ছোট না, এটা নর্মাল ডিপটা মোটামুটি অনেক বড়। মোটামুটি না, এটা মোটামুটি 7-8 জন 10 জনের জন্য ফেয়ার এনাফ। ঠিক আছে, হ্যাঁ, এটা ফেয়ার এনাফ একটা ফ্রিজ। এটা আসলে নন ইনভার্টার একটা ফ্রিজ। এটা 46,990, এটা আফটার ডিসকাউন্টে পড়বে হচ্ছে 37,592 টাকা। দ্যাট মিনস 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা তো ফিক্সড না ভাইয়া? হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে প্রাইস ফিক্সড। অনেকেই ডিসকাউন্টের পরে আমাদের রিকোয়েস্ট করে, কাইন্ডলি দয়া করে খেয়ে এটা করবেন না, কারণ আমাদের হাত বাঁধা। আমরা ওইটুক দেওয়ার পরে আমাদের হাতে ইভেন হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, তারপর আমাদের হাতে কিছুই থাকে না। যেটুকু আমরা যতটুকু প্রফিট করি, ওইটা আসলে বলাটা আমাদের কাছে লজ্জা দিয়ে এতটুকু টাকা প্রফিট করি। তো আসলে এরপরে কেউ দয়া করে আর এরপরে কেউ রিকোয়েস্টটা করবেন না, কাইন্ডলি, আশা করি। এরপর হচ্ছে আমার শোরুমের বড় ফ্রিজ, বিশাল বড় একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। এটা 3F5 EH মডেলের, GDEH মডেলের একটা ফ্রিজ। এটা 380 লিটার, 380 লিটার। হ্যাঁ, এইটা আমার শোরুমে হট সেল। এটা আমার এই পর্যন্ত অনেক সেল হয়েছে, এটা অনেক। আর এই কালারটাই বেশি চলে, এই কালারটা ভালো যায়। আর এটার ভিতরে তো মেবি বিশাল আপনার যদি দেখি, বিশাল ভিতরটা হিউজ। এটার মধ্যে আমি নিজে ঢুকে বসে থাকতে পারবো। তারপর আপনার নরমালটা যদি দেখি, এখানে নরমালটা হিউজ সিস্টেম আছে, র‍্যাক সিস্টেম আছে, কিন্তু খোলা যায় না? হ্যাঁ, সব খোলা যায়, এগুলো সব খোলা যায়, এগুলো সব আপনার সব কিছু করা যাবে। আপনার এগুলো কোনো কিছু আপ এন্ড ডাউন করা যাবে। আপনি যা করতে চান আপনি সবই করতে পারবেন ইনশাআল্লাহ। অপশন দেয়া আছে, সব অপশন দেয়া আছে আপনার যেভাবে ইউজ করতে চান। এটার মডেলটা কি ভাইয়া? 3F5 GDEH মডেলের একটা ফ্রিজ। এটা হচ্ছে 49,990। এইটায় আসলে 49,990, এটা ডিসকাউন্ট 20% দিব না, এটা 10,000 টাকা ডিসকাউন্ট।
মানে এটার সাথে 10,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট, তার মানে 39,990 টাকা আমাকে দিবে, 10,000 টাকা ডিসকাউন্ট এটা। আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে ভাইয়া? ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তাদের জন্য সুবিধা হচ্ছে তারা আমাদেরকে ফার্স্ট টাইম 1,000 টাকা বিকাশ করবেন, আমরা 1,000 টাকার মধ্যে হোম ডেলিভারি করে দিব। আমরা ঢাকার বাইরে তাও ভেঙে দেই, 1,000 টাকার মধ্যে হোম ডেলিভারিটা কীভাবে করবো, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠানোর চেষ্টা করবো। সো অবশ্যই তার ওইখানে সুন্দরবন কুরিয়ার বা যে কোনো কুরিয়ার আছে কিনা সেটা আমাকে আগে ইনফর্ম করতে হবে যে আমার এখানে কুরিয়ার আছে। আর ঢাকার আশেপাশে যেমন নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ওদিকটা সাভার, আশুলিয়া, তাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, তাদের ক্ষেত্রে আমাদের গাড়িই চলে যায়। সেই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে তারা 1,000 টাকা দিলে বাকি যে ভাড়াটা আসে সেটা আমরা বেয়ার করে দিই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া যে 2টা নাম্বার আছে সেই 2টা নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ করলে আমাকে অ্যাভেলেবেল পাবেন। ঠিক আছে। এটা দেখলে আমার সময় লম্বা ফ্রিজ, আর আমরা দেখবে এটা দেখবে আমার সময় বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ এইটা, সবচেয়ে লিটারে পিসিএম ডোর বলা এটাকে, 430 লিটার। 430 লিটার, হ্যাঁ, 370 লিটার পর্যন্ত কনজিউম করতে পারবে। এটাও ইনভার্টার একটা ফ্রিজ, এটা 4CO HD XX একটা মডেল। এটা যদি দেখি এটা, আর এটার স্পেশালিটি হচ্ছে নন ফোস্ট, এটা কোনো বরফ হবে না, এটা বাতাসের মাধ্যমে ঠান্ডা করবে। আপনার ডিপটা যদি দেখি, নর্মালটা যদি দেখি, হিউজ, অনেক স্পেস, এটা অপশন অনেক বেশি। এটা যাদের পরিবার বড় বা যারা একটু বড় ফ্রিজ কিনতে যাচ্ছে, আমি ফিউচারের জন্য হলো বা নন ফোস্ট অনেকেই খোঁজে, তাদের জন্য এটা। প্রাইসটা ভাইয়া এইটা আপনার 57,490 টাকা। এইটা আমরাই একদম আপনার দেখা যাচ্ছে যে 20% ডিসকাউন্টে 45,000 মানে 46,000 টাকা পড়বে, বড় 46,000 টাকা পড়বে। আচ্ছা, এইটা হচ্ছে আমার শোরুমের না, এটা ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, বেস্ট বলা যায় ডিজাইন, কোয়ালিটি সব দিক দিয়ে। এটা টাচ 3D8 টাচ ডিডি EL মডেল একটা, এটা টাচ। আচ্ছা, কন্ট্রোল কি টাচে না? টাচে কন্ট্রোল করতে, টেম্পারেচার বাড়াতে পারবেন, লক করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ 348 লিটার একটা ফ্রিজ, 343 লিটার পর্যন্ত কনজিউম করতে পারবেন। আপনি যদি দেখেন ভিতরটা অনেক বড়। আর এটা স্পেশালিটি হচ্ছে এটা কোম্পানিতে অ্যাভেলেবেল সবসময় থাকে না, এটা আমরা চাইলেই পাই না। এটা দেখা যাচ্ছে যে আমরা যদি 8-10 পিস এনে রেখে দিই ওইটাই সেল করি, আবার দেখা যাচ্ছে আবার কবে পাবো সেটা বলতে পারি না। আচ্ছা, এটার সাথে ডিসকাউন্ট? এইটার সাথে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, এটার সাথে আসলে অনেক বড় ডিসকাউন্ট আমি দিতে পারতেছি না। এটা হচ্ছে 49,290 টাকা এটা প্রাইস। এটা আপাতত কোনো ডিসকাউন্ট নাই, তারপরও আমি আমার তরফ থেকে, কোম্পানির তরফ থেকে কোনো ডিসকাউন্ট নাই, আমি এটাতে সর্বোচ্চ 10% ডিসকাউন্ট দিব। এটাতে কোম্পানির তরফ থেকে কোনো ডিসকাউন্ট নাই। তারপরে তো বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি। হ্যাঁ, অবশ্যই ভিডিও লিঙ্কটা বলতে হবে যে আমি এই ভিডিও দেখে, কারণ আমার প্রবীণ ব্লগসের পক্ষ থেকে যারা আগে তাদের জন্য 10%, এক পর্যন্ত আমি কোনো কাউকে 5% উপরে দিই না, আজকে আমি 10% ঘোষণা দিলাম। ঠিক আছে, বাট এটা লিমিটেড স্টক পর্যন্ত আছে। ওকে, ঠিক আছে। আর তারপর যদি আমি দেখি 3B0 GDL মডেল, আমার শোরুমের সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ এটা না, সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ। ঠিক আছে, সবচেয়ে মানে যদি একটা মডেলই বারবার সেল হয়, যেটাকে আমরা বলি মানে বেশি বিক্রি হচ্ছে, কাস্টমার চয়েস বেশি, সেল বেশি, কারণ এটা হচ্ছে মিডিয়াম ফ্যামিলির জন্য, মোটামুটি মিডিয়ামের জন্য, মিডিয়াম বড়োর জন্য ভালো একটা ফ্রিজ। এটা 341 লিটার, 320 লিটার পর্যন্ত আপনি রাখতে পারবেন। এটা ডিজাইনটা আপনি দেখেন, খুবই সুন্দর, খুব প্রিমিয়াম একটা ডিজাইন। আর এই ডিজাইনগুলো আমার শোরুমে একটু বেশি আমি রাখছি, কারণ এই ডিজাইনগুলো আমার অনেক চলে। আপনি যদি ডিপটা আপনি দেখেন খুবই বড়, আর আপনার র্যাকগুলো আসলে এটা সবাই জানে, আমাদের ভিউয়ার্সরা অনেক স্মার্ট, তারা যারা ইউটিউবিং করে বা যারা দেখে তারা অবশ্যই কিন্তু গুগলও দেখে, তারা কিন্তু জানে যে আসলে কি আছে, কোনটা কি আছে। তো এটা আপনি আসার পরও দেখলেন যে একটা সেল হয়েছে অনলাইনে। এটা প্রাইস পড়ছে 45,490, এটা পড়বে হচ্ছে 36,392 টাকা, এটা আর 20% ডিসকাউন্টে। ওকে, ইনভার্টার ফ্রিজ একটা। এটার আরেকটা মডেল হচ্ছে এটা না, হ্যাঁ এইটা হলো GDXX, সেম এরকমই, কিন্তু এটার গেটেড সিস্টেম একটু, এটা বলে আমরা অনলি ডোরের জন্য, XXX মডেল, ভিতরে স্পেস সবকিছু সেম। হ্যাঁ, এটাও সেম রেট 45,290, এটা 36,232 টাকা পড়বে, 20% ডিসকাউন্ট। আচ্ছা, তারপর নন ফ্রস্টের মধ্যে আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও ইউনিক একটা ফ্রিজ, যারা একটু ফ্লাওয়ার চায় না বা একটু অন্য ডিজাইন চাচ্ছে তাদের জন্য। 3H6 GDEL মডেল ইনভার্টার। এটা হচ্ছে আপনার 386 লিটারের একটা ফ্রিজ, এটা 328 লিটার পর্যন্ত কনজিউম করতে পারবেন। এটা ডিপটা যদি দেখেন, মোটামুটি ডিপটা আইস বক্স আছে ভিতরে, হ্যাঁ আইস বক্স আছে, এটা খুবই ভালো,
সুন্দর একটা ফ্রিজ। এটা কি 60/40? হ্যাঁ 60/40 ইয়া। আচ্ছা, এটা নর্মালটা দেখেন, এটা চাইল্ড রুম আছে। আপনার নন ফ্রস্টে সবগুলোতে চাইল্ড রুম থাকে। এটা গ্লাস, খুব প্রিমিয়াম গ্লাস, ইটস নট এ প্লাস্টিক। এটা র‍্যাক হবে না, হ্যাঁ এটা গ্লাস কোয়ালিটি। এগুলো আপনি যদি দেখেন খুব ট্রান্সপারেন্ট বক্স, মেডিসিন বক্স আছে, মেডিসিন র‍্যাক আছে সবই। এটা প্রাইস পড়ছে ৫৮,৪৯০ টাকা। এটা আমরা রাখতেছি হচ্ছে ৪৬,৭৯২ টাকা। আমরা এখন যেটা দেখবো এটা হচ্ছে 2N5 CR6 এর ডাবল এক্স এর একটা মডেল। এটা হচ্ছে BCM ডোর। এটা হচ্ছে যারা মানে একদম এক কালার চায়, যে আমার এক কালার দরকার, আমার গ্লাস, বা অনেকেই দেখা যাচ্ছে যে ভাই গ্লাসটা সবাই যে আমার পছন্দ, যে সবাই পছন্দ করবে, আবার সবাই একটু রাফ ইউজ করতে চায় তাদের জন্য এটা হচ্ছে আপনার নর্মালটা দেখি। এটা নন ইনভার্টার একটা ফ্রিজ, এটা 5 স্টার রেটিং দেওয়া আছে। এটা তো আর্টিকুলিং না? হ্যাঁ এটা আর্টিকুলিং একটা ফ্রিজ। আর এটা নর্মালটা দেখি, এগুলো খুব হাই মেটাল, হাই প্লাস্টিক এগুলো দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 316 লিটারের একটা ফ্রিজ, 295 লিটার পর্যন্ত এটা ইউজ করতে পারবে। এটা প্রাইস পড়ছে ৩৮,৪৯০। আফটার ডিসকাউন্ট এটা ৩০,৭৯২ টাকা। ঠিক আছে। তারপর দেখবো হচ্ছে আমাদের আপুদের জন্য বা ভাইয়াদের জন্য, অনেকেই কালারফুল চায়, বিশেষ করে এই যে কালারফুল ফ্রিজ, খুবই সুন্দর ডিজাইন, কালার ব্ল্যাক এর মধ্যে 3D গ্লাস ডোর, স্মার্ট। হ্যাঁ 2D4 GDL মডেল। এইটা 60/40 একটা ফ্রিজ। এটা হচ্ছে 244 লিটার 220 লিটার পর্যন্ত ইউজ করতে পারবে, যাদের মোটামুটি 4-5 জনের ফ্যামিলি তাদের জন্য। আমরা যদি এটা একটু দেখি, ভিতরের স্পেসটা অনেক বড়, অনেক বড়। এটার ভিতরে নরমাল ডিপ মোটামুটি 4-5 জনের জন্য ফেয়ার এনাফ। হ্যাঁ ভিতরে সবই সেম, ওয়ারেন্টি গ্যারান্টি সবই সেম। আর এটার প্রাইস হচ্ছে ৩৮,৪৯০, ৩১,০৩২ টাকা পড়বে 20% ডিসকাউন্ট। আরেকটা কথা, ওয়ালটনে আমাকে অনেকেই ফোন দেয়, ভাই ওয়ালটনে স্টেবিলাইজার লাগে কিনা? ভাই ওয়ালটনে কোনো প্রকারের কোনো স্টেবিলাইজার লাগে না। তারপরে যদি কেউ স্টেবিলাইজার ইউজ করতে চায়, ইউজ করলে আরও মানে ভালোর থেকে ক্ষতির পরিমাণটা বেশি হবে, রিস্ক বেশি। সো কেউ দয়া করে ওয়ালটনে স্টেবিলাইজার ইউজ করবেন না। ঠিক আছে। এটা ভিতরে সেট করে দেওয়া আছে। এটা হচ্ছে 20 GDL মডেল। এটা হচ্ছে 250 লিটার একটা ফ্রিজ, 244 লিটার পর্যন্ত ইউজ করতে পারবে। এটা আমরা দেখি যে নর্মালটা যদি দেখি, ট্রান্সপারেন্ট বক্স সব কিছু আছে, আইস বক্স থেকে শুরু করে সবই আছে। এটা আপনার হচ্ছে এটা হচ্ছে ডিপটা আপনার, এটা হলো ৪০,৪৯০ টাকা, ৩২,৩৯২ টাকা পড়বে। 2N5 GD XX এর একটা মডেল ইনভার্টার। এটা হচ্ছে 316 লিটারের একটা ফ্রিজ, 295 লিটার পর্যন্ত এটা আপনি ইউজ করতে পারবে। এটা আপনি যদি দেখেন, এটা অলমোস্ট ছোট মিডিয়াম এগুলো যেমন যারা বড় খাতে ছোট মিডিয়ামটাও যায়। আপনার যদি এটার প্রাইস হচ্ছে ৪২,৪৯০, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস পড়ে হচ্ছে ৩০,৯৯২ টাকা। আর সবাইকে আবারও বলছি, কেউ ডিসকাউন্টের পর দয়া করে দর কষাকষিটা করবেন না, কারণ এরপরে আমাদের হাতে কিছু করার থাকে না। ওকে। তারপর হচ্ছে 3A2 GDL এর একটা মডেল। এটা হচ্ছে আপনার 312 লিটার একটা ফ্রিজ, 290 লিটার পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এটা ৪৪,৪৯০ টাকা প্রাইস, ৩৫,৫৯২ টাকা পড়বে। এটা কিন্তু ইউনিক কালার, পার্পল কালারের ভিতরে দেখেন, পার্পল কালারটা হ্যাঁ ফ্লাওয়ার ডিজাইন, সহজে পাওয়া যায় না পার্পল কালারটা। এটাও মোটামুটি রানিং। এটা যদি দেখি আপনার ডিপটার মধ্যে ক্যাবিনেট আছে, বা আপনার সব কিছু আছে, নর্মালটাও সেম, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা মডেল। প্রাইস হচ্ছে ভাই এটা ৪৪,৪৯০ টাকা, ৩৫,৫৯২ টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে। তো লাস্ট কোনটা দেখাবেন? লাস্ট হচ্ছে আমার সবসময় ব্লগের মূল আকর্ষণ যেটা থাকে, আমার লাকি চার্ম যেটাকে আমি বলি, কারণ এটা তারপর এটার একটা বড় আছে 6A9, ওইটা আমার জায়গার জন্য আমি এখানে রাখতে পারতেছি না, ওটাও আছে আমার কাছে 600 লিটার এইটার মধ্যে, কিন্তু ওইটা আবার এখান থেকে লাইট জ্বলে, সেন্সর লাইট আছে, আপনি সামনে গেলে লাইট জ্বলবে, ওটা আরো সিগন্যাল দিবে। এটা 600 লিটারের একটা ফ্রিজ। আর এটা হচ্ছে 5F3, এটা হচ্ছে 501 লিটার একটা ফ্রিজ, 553 লিটার ছাড় দিয়ে এটা 501 লিটার একটা ফ্রিজ। এটা আসলে বলার কিছুই নাই, এটা আমার কাস্টমাররা তো সব টাচে কন্ট্রোল, এখানে সব টাচে কন্ট্রোল। 501 লিটার একটা ফ্রিজ, আসলে এটা খুব যারা শৌখিন বেশি তারা দেখতেছি যে খুব ভালোই নিচ্ছে, সবাই নিচ্ছে এখন। আসলে মানুষ আমরা সবাই এতটাই শৌখিন, এখন টাকাটা আমাদের কাছে খুব একটা ম্যাটার করে না। টাকাটা ম্যাটার করে না বলতে সবাই অনেকে নেগেটিভ ভাবে নিয়ে না, টাকাটা বলতে গেলে মানে আমরা শখটাকে পূরণ করার পিছনে এখন একটু বেশি সময় দেই, বা বেশি ইউজ করি সব কিছু, যে শখটা আগে ফিল আপ হোক আমাদের। তো এইটা আসলে অনেকেরই শখ থাকে যে আমরা এরকম একটা ফ্রিজ কিনবো। সেই উপলক্ষে আমার এখানের পক্ষ থেকে এটা হচ্ছে ৯২,৯৯০ টাকা, এটা আমি দিচ্ছি ৭৪,৩৯২ টাকা, অলমোস্ট ১৯,০০০ টাকার মতো ডিসকাউন্ট। ঠিক আছে। আর এটা হচ্ছে আমি যদি ভিতরটা দেখি, এটা দেখেন ভিতরটা কিন্তু হবে নরমাল, হ্যাঁ অনেক স্পেস, আমার হাতটা পুরো ঢুকে যাচ্ছে। এটা ডিপ,
এখানে ডিপে 6টা র্যাক আছে, একটা ক্যাবিনেট আছে, একটা সাইডে পকেট আছে, নর্মালটাও সেম 6টা র্যাক আছে, সাইডে পকেট আছে, আপনি সব কিছু করতে পারবেন চাইলে। আর এইটা নেওয়ার পরে কোনো লোক যদি এটা চালাতে না পারে বা ইউজ করতে সমস্যা হয়, লোক যে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে, তাকে কোনো প্রকার কোনো পেমেন্ট দিতে হবে না। এছাড়াও আমার শোরুমে ফ্রিজ ছাড়া আমার শোরুমে টিভি আছে, ওয়ালটনের যত ওয়ালটনের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিগুলো আমার কাছে আছে, তারপর চায়না টিভি আছে, তারপর এসি আছে আমার কাছে, ব্র্যান্ডের আপনার ইয়াগুলো আছে, ব্লেন্ডারগুলো আছে, মাইক্রো ওভেন আছে, স্পিকার আছে, ইলেকট্রিক কেটলি থেকে শুরু করে যারটা লাগে ইলেকট্রনিক্স আইটেম সবই ইনশাল্লাহ পাবেন, কিন্তু সবই ব্র্যান্ডের। নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট আমি আসলে আমার শোরুমে খুব একটা রাখি না। ইনশাল্লাহ যেই আসবে আমি সবাইকে ওরকম ভাবে অনার করে দিব। ঠিক আছে ভাইয়া, তো আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে শপের লোকেশনটা আরেকবার বলে দিন। যাওয়ার আগে শপের লোকেশনটা যদি আরেকবার বলি তাহলে হচ্ছে সাদাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে 64/2 ধলপুর নতুন রাস্তা একদম মাঝামাঝিতে বাজাজ শোরুমের 3টা দোকান পড়ে, স্ক্রিনে দেওয়া হবে। আর আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে আমাকে যদি ফোনে নাও পান হোয়াটসঅ্যাপ করলে আমি অবশ্যই ইনশাল্লাহ রিপ্লাই করবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।